এই বুড়ো লোকটি এখানে সেই লোকটিকে বলে, বেটা তুই আমাকে 20 টাকা দে, আমি তোর ভবিষ্যৎ দেখে দেবো। আর এই কথা শুনে লোকটি খুশি হয়ে বলে, ঠিক আছে বাবা, আমার ভবিষ্যৎ দেখে। আর এই বুড়ো লোকটি তার হাত দেখে বলে, তুই জীবনে অনেক এগিয়ে যাবি আর তোর অনেক বড় বড় বাড়ি হবে। আর এসব কথা শুনে লোকটি অনেক খুশি হয়ে যায়, 20 টাকা লোকটিকে দিয়ে দেয়। আর এসব কিছু দেখে এই লোকটি বলে, আরে 20 টাকায় ভবিষ্যৎ বলে দিচ্ছে, যাই আমি আমার ভবিষ্যৎ দেখে আসি। আর এই লোকটি এসে বলে, বাবা আমার ভবিষ্যৎ দেখে দেন। আর তখন এই বুড়ো লোকটি তার হাত দেখে বলে, তুই ভবিষ্যতে অনেক বড় হবি আর তোর অনেক বড় বাড়ি হবে, এত দামি দামি গাড়ি হবে, আর তুই এই এলাকার সবচেয়ে বড় ব্যবসায়ী হবি। আর এসব কথা শুনে লোকটা খুশি হয়ে বউ লোকটাকে 20 টাকা দিয়ে দেয়। তখন এখানে একটি বাচ্চা ছেলে আসে আর বলে, বাবা আমারও ভবিষ্যৎ দেখে দেন। আর এসব কিছু দেখে এই বুড়োটা কিছু বলে না, আসলে বাচ্চাটি কোনো হাতে ছিল না। তখন এই বাচ্চাটি যা বললো এটা শুনে আপনিও অবাক হবে। তো বন্ধুরা, আপনারা যদি এরকম ভবিষ্যৎ বাড়ি থেকে মহান আল্লাহর উপরে মন থেকে বিশ্বাস করে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে অবশ্যই আল্লাহ লিখে যাবে। তখন এই বাচ্চাটি বলে, কেন বাবা আমার হাত নেই বলে কি ভবিষ্যৎ নেই?